হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি বিনস ভর্তার রেসিপি। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে এই গ্রিন বিনসটা ভর্তা করছি। বিনস ভর্তার জন্য আমি এরকম বিনস নিয়ে নিয়েছি, দুই সাইড থেকে আমি মুখটা এভাবে একটু কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে একটু ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটাও সেদ্ধ করতে পারেন, তবে কেটে নেওয়ার কারণ হলো এগুলো যখন আমি সেদ্ধ করার পর ব্লেন্ড করতে যাব তখন লম্বা থাকলে অনেক সময় ব্লেন্ড করতে সমস্যা হয়, তো যার কারণে এভাবে কাটা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পানি, বেশি দিচ্ছি না, জাস্ট এগুলো সেদ্ধ করার জন্য পানিটা যাতে পুরোপুরি শুকিয়ে যায় এভাবে সেদ্ধ করব আমি। তো আমি এখন এগুলো চুলাতে দিয়ে দিয়েছি। এগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো আমি এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হতে হতে আমি এখানে একটি প্যানের মধ্যে 4-5টি শুকনো মরিচ নিয়ে একটু ভেজে নিচ্ছি। এগুলোকে আমি একটু লালচে কালো করে ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন এগুলোকে একটু ঠান্ডা করে নিব। তো এখন আমি সেই বিনগুলো আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। তো এগুলোকে আমি এখন একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিব। বিনগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এই যে। তো এখন এগুলোকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি সেখানে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করা বিনগুলো। এগুলোকে জাস্ট আমি তেলের মধ্যে হালকা 2-1 মিনিটের মতো একটু ভেজে নিব। এই যা অনেকে না ভেজেও খেতে পারেন, ওটা তো সমস্যা নেই, তবে আমি একটু ভেজে ফেলি, বেশি না, জাস্ট 2-1 মিনিটের মতো আমি চুলায় একটু ভেজে নিব। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা ব্লেন্ড করার সময়ও দিতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম দিতে তখন, তো এখন আমি দিয়ে দিলাম। তো আমি এভাবে একটু 2-1 মিনিট ভেজে নিচ্ছি। এটা না ভাজলেও চলে, যেহেতু এটা ভালোভাবে সেদ্ধ করা হয়েছে, জাস্ট একটু টেস্টের জন্য আমি ভেজে নিলাম। তো আমি এখন একটি প্লেটে এরকম পেঁয়াজ কুচি এবং কিছু ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। তো এখানে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা সাবধানে দিতে হবে, কারণ আমি বিনের মধ্যে অলরেডি কিন্তু কিছু লবণ অ্যাড করেছি। এখন আমি পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি একসাথে একটু ভালোভাবে কুচলে মিশিয়ে নিচ্ছি। ভর্তার মধ্যে ইউজুয়ালি আমার কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে ভালো লাগে, খেতে ভালো লাগে, কিন্তু অন্য সময় আমি এই বিনটা পেঁয়াজ রসুন তেলে দিয়ে আমি অন্যভাবেও এটা প্রিপেয়ার করে থাকি। তো পরে কোনো সময় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি পেঁয়াজ কুচিগুলোর সাথে সেই ভাজা বিনগুলো ভালোভাবে একটু এভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এক্ষেত্রে সরিষার তেল না দিলেও চলবে, যেহেতু বিন ভাজার সময় আমি এখানে সরিষার তেল দিয়েছিলাম। তারপরও আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, কারণ কাঁচা সরিষার তেলের যে স্মেলটা, এটা ভর্তার মধ্যে কিন্তু দারুণ, মানে একটা কি বলবো, ভালো লাগে আর কি। তো এই জন্য আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো খুব সহজেই হয়ে গেল মজাদার গ্রিন বিন ভর্তা। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এভাবে খেলে আশা করি আপনারা যারা ভর্তা প্রেমী আছেন আপনাদের ভালো লাগবে, বিশেষ করে গরম ভাতের সাথে এটা খাওয়ার মজাই আলাদা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ, কারণ কারো থেকে যখন কোনো ভালো একটা ফিডব্যাক পাই তখন অনেক ভালো লাগে, উৎসাহ জাগে আরও নতুন কিছু করার জন্য। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।